थैंक यू एंड वेलकम ऑल अगेन टू माय क्लास। आम्रा एमोनिया गैस निये आलोचना करछिलाम। एमोनिया गैसेर भौत धर्म, रासायनिक धर्म, विभिन्न रासायनिक बिक्रिया एवं एमोनिया गैसेर परीक्षागारे प्रस्तुति निये डिटेल्स आलोचना आम्रा करेछि गत पर्वे। आज के एमोनिया गैसेर शिल्प उत्पादन बा शिल्प प्रस्तुति निये आलोचना करब। तो एमोनिया गैसेर परीक्षागारे उत्पादन, तार माने होच्छे परीक्षागारे, गवेषणागारे विज्ञानी बा हबु विज्ञानी बा गवेषक छोटोखाटो यंत्रपातिर माध्यमे अल्प परिमाण एमोनिया गैस परीक्षामूलक भावे आविष्कार करें। और शिल्पे उत्पादन माने होच्छे कम खरचे बहु परिमाण एमोनिया गैस शिल्पे माने कलकारखानाय कर्मचारी विज्ञानी उपस्थित थाकते पारे तत्त्वावधाने कर्मचारीदेर माध्यमे कलकारखानाय बड़ो बड़ो यंत्रपातिर माध्यमे प्रचुर परिमाणे एमोनिया गैस उत्पादन करा हय। সেই পদ্ধতিকে বলা হয় শিল্প উৎপাদন পদ্ধতি। তো আমরা আলোচনা করব অ্যামোনিয়ার শিল্প উৎপাদন পদ্ধতি। অ্যামোনিয়া NH3, অ্যামোনিয়া নাইট্রোজেন এবং হাইড্রোজেনের যৌগ, তাই নাইট্রোজেন এবং হাইড্রোজেনকে সরাসরি যুক্ত করে মানে সরাসরি বিক্রিয়া করে कम खरचे सहजे एमोनिया उत्पादन करा जाए कि ना, बहु विज्ञानी चेष्टा करेछेन। प्रथम सफल हयेछेन जार्मान विज्ञानी फ्रिज हेबार। कि नाम? जार्मान विज्ञानी फ्रिज हेबार। तिनी प्रथम सफल हन नाइट्रोजेन एवं हाइड्रोजेन के सरासरि बिक्रिया घटिए एमोनिया प्रस्तुत करते। विज्ञानी फ्रिज हेबारे सेई पद्धति के बला हय हेबार पद्धति। आमरा आलोचना करब एमोनिया गैसेर शिल्प उत्पादने हेबार पद्धति। हेबार पद्धति की ना 200 वायुमंडलीय चापे 550 डिग्री सेंटिग्रेड उष्णताय आयरन चूर्ण अनुघटकेर उपस्थितिते पटाशियम अक्साइड एवं एलुमिना उद्दीपकेर प्रभावे एक भाग नाइट्रोजेन एवं तीन भाग हाइड्रोजेन आयतनेर विचारे सरासरि बिक्रिया करे एमोनियाय रूपान्तर हय। एई पद्धति विज्ञानी हेबार आविष्कार करेन बोले एमोनियार एई शिल्प उत्पादन पद्धतिके हेबार पद्धति बला हय। कि बोल्लाम? जे 200 वायुमंडलीय चापे 550 डिग्री सेंटिग्रेड उष्णताय आयरन चूर्ण अनुघटकेर उपस्थितिते आयरन चूर्ण अनुघटकेर उपस्थितिते पोटाशियम ऑक्साइड एलुमिना उद्दीपकेर प्रभावे नाइट्रोजेन एवं हाइड्रोजेन
वन इस टू थ्री आयतन अनुपाते सरासरि बिक्रिया करे एमोनिया उत्पन्न करे। एमोनिया माने नाइट्रोजेन हाइड्रोजेनेर जोग, तो नाइट्रोजेन हाइड्रोजेन एक संगे मिशिए दिले एमोनिया होबे ता नय। विज्ञानी फ्रिज हेबार प्रथम आविष्कार करें जे 200 वायुमंडलीय चापे 550 डिग्री सेंटिग्रेड उष्णताय आयरन चूर्ण अनुघटकेर उपस्थितिते पटाशियम अक्साइड एवं एलुमिना उद्दीपकेर प्रभावे नाइट्रोजेन गैस और हाइड्रोजेन गैस वन इस टू थ्री आयतन अनुपाते सरासरि बिक्रिया करे एमोनिया उत्पन्न करे। एई पद्धतिके बला हय हेबार पद्धति। बिक्रियाटी लिखी नाइट्रोजेन प्लस हाइड्रोजेन, नाइट्रोजेन एक भाग हाइड्रोजेन तीन भाग बिक्रिया करे की उत्पन्न करबे एमोनिया। आयरन चूर्ण अनुघटक थाकबे एवं 550 डिग्री सेंटिग्रेड उष्णता और 200 वायुमंडलीय चाप एमोनिया गैस उत्पन्न होबे एवं तार संगे किछु परिमाण ताप उत्पन्न होबे 22.4 किलो क्यालोरी। एई पद्धतिके बला हय हेबार पद्धति। एमोनियार व्यवहार आलोचना करछि। प्रथमेई बोलबो जे एमोनिया नाइट्रोजेन घटित जे विभिन्न सारगुली रयेछे यूरिया अमोनियम सालफेट अमोनियम फसफेट अमोनियम नाइट्रेट जेगुलो कृषिकाजे बहुल व्यवहार करी आमरा सेई रासायनिक सारगुली उत्पादन करते अमोनिया व्यवहार करा हय। अर्थात नाइट्रोजेन घटित जैव सार यूरिया एवं नाइट्रोजेन घटित अजैव सार अमोनियम सल्फेट अमोनियम सल्फेट अमोनियम फसफेट अमोनियम नाइट्रेट प्रस्तुतिते यूरिया व्यवहार करा हय। तार नाइट्रोजेन घटित जे सारगुली रयेछे जैव सार यूरिया एवं अजैव सार अमोनियम सालफेट अमोनियम फसफेट अमोनियम नाइट्रेट एगुला प्रस्तुत करते अमोनिया व्यवहार करा हय, नट यूरिया। अमोनिया व्यवहार करा हय अमोनिया व्यवहार करा हय। আর অ্যামোনিয়া কিসে ব্যবহার করা হয়? অ্যামোনিয়া ব্যবহার করা হয় আইসক্রিম কারখানায়, আইসক্রিম কারখানায়, কোল্ড স্টোরেজে হিমায়ক হিসাবে তরল অ্যামোনিয়া ব্যবহার করা হয়।
অ্যামোনিয়া এর বাষ্পীভবন, তরল অ্যামোনিয়ার বাষ্পীভবনের জন্য প্রয়োজনীয় লিন তাপ অত্যন্ত বেশি, তাই আইসক্রিম কারখানায় বা বরফের কারখানায় কোল্ড স্টোরেজ বলতে হিমঘর, সেখানে হিমায়ক হিসাবে ঠান্ডা কারক শীতলকারক হিসাবে তরল অ্যামোনিয়া ব্যবহার করা হয়, কারণ তরল অ্যামোনিয়ার বাষ্পায়নের জন্য যে লিন তাপ তার পরিমাণ বেশি। তিন নম্বর পয়েন্ট আমরা বলতে পারি অ্যামোনিয়ার ব্যবহার সলভে পদ্ধতিতে সোডিয়াম কার্বনেট এবং অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতিতে অ্যামোনিয়া ব্যবহার করা হয়। তাহলে সলভে পদ্ধতিতে সোডিয়াম কার্বনেট আর অসওয়াল্ড পদ্ধতিতে নাইট্রিক অ্যাসিড প্রস্তুতিতেও অ্যামোনিয়া ব্যবহার করা হয়, অর্থাৎ অ্যামোনিয়ার বহুল ব্যবহার রয়েছে। কৃষিকাজে সার হিসাবে, আইসক্রিম কারখানায় কোল্ড স্টোরেজে হিমায়ক তরল হিসাবে, সোডিয়াম কার্বনেট উৎপাদনে, নাইট্রিক অ্যাসিড উৎপাদনে অ্যামোনিয়া ব্যবহার করা হয়। তাছাড়া স্মেলিং সল্ট মানে অ্যামোনিয়াম কার্বনেট NH4O2CO3 ওষুধ প্রস্তুতিতে অ্যামোনিয়া ব্যবহার করা হয়। এবার আলোচনা করব ইউরিয়ার শিল্প উৎপাদন। জমিতে কৃষিকাজে প্রচুর পরিমাণ ইউরিয়া প্রয়োজন, ইউরিয়া সার, তো ইউরিয়ার শিল্প উৎপাদন পদ্ধতি আমরা আলোচনা করব। ইউরিয়ার শিল্প উৎপাদন, ইউরিয়ার শিল্প উৎপাদন পদ্ধতি 150 বায়ুমণ্ডলীয় চাপে, মানে 150 বায়ুমণ্ডলীয় চাপে ২০০ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দুই ভাগ অ্যামোনিয়া, তরল অ্যামোনিয়া এবং এক ভাগ তরল কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে ইউরিয়া উৎপন্ন করে। কি বললাম, 150 বায়ুমণ্ডলীয় চাপে এবং 200 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দুই ভাগ তরল অ্যামোনিয়া এবং এক ভাগ তরল কার্বন ডাইঅক্সাইড একসঙ্গে বিক্রিয়া করে ইউরিয়া উৎপন্ন করে। কিন্তু এই পদ্ধতিটি দুটি ধাপে সম্পন্ন হয়, দুটি স্টেপে। এই সম্পূর্ণ পদ্ধতিটি দুটি ধাপে সম্পন্ন হয়।
एक नम्बर प्रथम धापे अमोनिया एवं कार्बन डाइऑक्साइड बिक्रिया करे अमोनियम कार्बामेट उत्पन्न करे अमोनियम कार्बामेट डायरेक्ट यूरिया उत्पन्न है ना प्रथम धापे अमोनिया और कार्बन डाइऑक्साइड बिक्रिया करे अमोनियम कार्बामेट उत्पन्न करे यदि बिक्रियाटा लिखी तले दुई भाग अमोनिया और एक भाग कार्बन डाइऑक्साइड बिक्रिया करछे 200 डिग्री सेंटीग्रेड उष्णता 150 वायुमंडलीय चाप की उत्पन्न करबे अमोनियम कार्बामेट NH2CWNH4 एके बोलछे अमोनियम कार्बामेट की नाम एटाइ होच्छे अमोनियम कार्बामेट द्वितीय धापे अमोनियम कार्बामेट वियोजित हुए वियोजित हुए सादा केलासाकार यूरिया उत्पन्न करे जब बिक्रियाटी लिखी NH2CWNH4 अमोनियम कार्बामेट वियोजित हुए कि उत्पन्न करबे NH2CO NH2 एवं जल ये जो NH2CO NH2 এটা হচ্ছে ইউরিয়ার সংকেত এটাই হচ্ছে ইউরিয়া তাহলে ইউরিয়ার শিল্প উৎপাদনে 150 বায়ুমণ্ডলীয় চাপে 200 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় দুই ভাগ তরল অ্যামোনিয়া এবং এক ভাগ তরল কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে ইউরিয়া উৎপন্ন করে এই সম্পূর্ণ প্রক্রিয়াটি দুইটি ধাপে সম্পন্ন হয় প্রথম ধাপে অ্যামোনিয়া আর কার্বন ডাইঅক্সাইড বিক্রিয়া করে অ্যামোনিয়াম কার্বামেট উৎপন্ন করে আর দ্বিতীয় ধাপে অ্যামোনিয়াম কার্বামেট কার্বনেট নট কার্বনেট কার্বামেট वियोजित हुए सादा केलासाकार यूरिया उत्पन्न करे अमोनियम कार्बामेट बिक्रिया वियोजित हुए यूरिया और जल उत्पन्न करे तले एटी होच्छे यूरियार शिल्प उत्पादन पद्धति एबार आमरा यूरियार विभिन्न व्यवहार निये आलोचना करब यूरियार व्यवहार ইউরিয়ার ব্যবহার বলতে সবাই যেটা আমরা জানি যে ইউরিয়াকে রাসায়নিক জৈব সার হিসাবে কৃষিকাজে বহুল ব্যবহার রয়েছে ইউরিয়ার অর্থাৎ যদি আমি লিখি তাহলে লিখব যে নাইট্রোজেন ঘটিত জৈব সার হিসাবে কৃষিকাজে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় ইউরিয়া
মাধ্যমিক পরীক্ষায় প্রশ্ন আসতে পারে একটি জৈব সারের নাম লেখো, লিখতে হবে ইউরিয়া। জৈব সার ইউরিয়া, আর অজৈব সার অ্যামোনিয়াম সালফেট, অ্যামোনিয়াম ফসফেট, অ্যামোনিয়াম নাইট্রেট, এটা মনে রাখতে হবে। তো নাইট্রোজেন ঘটিত জৈব সার হিসাবে কৃষিকাজে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয় ইউরিয়া। দুই নম্বর, ইউরিয়া ওষুধ শিল্পেও ব্যবহৃত হয়। কালাজ্বরের ওষুধ, কালাজ্বরের ঔষধ ইউরিয়া স্টিবামিন কালাজ্বরের ঔষধ ইউরিয়া স্টিবামিন এবং ঘুমের ওষুধ বারবিটিউরেট, এগুলো মনে রাখতে হবে, বারবিটিউরেট। কালাজ্বরের ঔষধ ইউরিয়া স্টিবামিন এবং ঘুমের ওষুধ বারবিটিউরেট প্রস্তুতিতে ইউরিয়া ব্যবহার করা হয়। তাছাড়া ইউরিয়া ফরমালডিহাইড, প্লাস্টিক, রেজিন এগুলা প্রস্তুত করতেও কাজে লাগে। কি বললাম? ফরমালডিহাইড, রেজিন প্রস্তুতিতেও ব্যবহৃত হয়। তাহলে কি বললাম যে ইউরিয়া নাইট্রোজেন ঘটিত জৈব সার হিসাবে চাষবাসে কৃষিকাজে প্রচুর পরিমাণ ব্যবহৃত হয়, সবাই জানি মোটামুটি। তাছাড়া ইউরিয়া ওষুধ শিল্পে ব্যবহৃত হয়। কালাজ্বরের ঔষধ ইউরিয়া স্টিবামিন এবং ঘুমের ওষুধ বারবিটিউরেট, ইউরিয়া স্টিবামিন এবং বারবিটিউরেট তৈরি করতে ইউরিয়া ব্যবহৃত হয়। তাছাড়া ফরমালডিহাইড, প্লাস্টিক, রেজিন এগুলো প্রস্তুত করতেও ইউরিয়া ব্যবহৃত হয়। আমরা জানবো অ্যামোনিয়া, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ এবং কপার সালফেট দ্রবণ বিক্রিয়া করলে কি উৎপন্ন হয়। মনে রাখতে হবে কালারিং চেঞ্জের যে বিক্রিয়াগুলি সেগুলি খুব ইম্পর্ট্যান্ট, ইন্টারেস্টিংও বটে। অ্যামোনিয়ার জলীয় দ্রবণ এর সাথে কপার সালফেটের দ্রবণের বিক্রিয়া, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ, অ্যামোনিয়ার জলীয় দ্রবণ বলতে আমরা অ্যামোনিয়াম হাইড্রক্সাইড বুঝব, অ্যামোনিয়ার হাইড্রক্সাইড একটি মৃদু ক্ষার। তো অ্যামোনিয়ার জলীয় দ্রবণ অর্থাৎ অ্যামোনিয়াম হাইড্রক্সাইড অর্থাৎ অ্যামোনিয়াম হাইড্রক্সাইড এর সাথে কপার সালফেট দ্রবণের বিক্রিয়ায় প্রথমে ক্ষারীয় কপার সালফেটের নীলাভ সাদা অধঃক্ষেপ পড়ে, কি বললাম? অ্যামোনিয়ার জলীয় দ্রবণ মানে অ্যামোনিয়াম হাইড্রক্সাইড একটি মৃদু ক্ষার, সেই ক্ষারের সঙ্গে
अमोनियार जलीय द्रवणेर संगे कपार सालफेट द्रवण बिक्रिया करले प्रथमे बेसिक कपार सालफेटर माने क्षारीय कपार सालफेटर नीलाभ सदा अदक्षेप पड़े तारपरे बेशी परिमाणे जदि अमोनियम हाइड्रोक्साइड देवा जाए ताहले द्रवणटी गाढ़ नील बर्णे परिणत हय नीलाभ सदा अदक्षेप पड़े पड़े अतिरिक्त अमोनियम हाइड्रोक्साइड जोग करले द्रवण उत्पन्न करे नील बर्णेर गाढ़ नील बर्णेर द्रवण एर नाम होच्छे किउप्रो अमोनियम सालफेट जार नाम किउप्रो अमोनियम सालफेट কি লিখলাম অ্যামোনিয়ার জলীয় দ্রবণ অর্থাৎ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড এর সাথে কপার সালফেট দ্রবণের বিক্রিয়ায় প্রথমে ক্ষারীয় কপার সালফেটের নীলাভ সাদা অধক্ষেপ পড়ে পরে অতিরিক্ত অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড যোগ করলে গাঢ় নীল বর্ণের দ্রবণ উৎপন্ন করে যার নাম কিউপ্রো অ্যামোনিয়াম সালফেট কিউপ্রো অ্যামোনিয়াম সালফেটের গাঢ় নীল বর্ণের দ্রবণ উৎপন্ন করে বিক্রিয়াগুলি একটু জটিল তোমাদের সিলেবাসে নেই তাই আর লিখছি না এবার আমরা আলোচনা করব অ্যামোনিয়ার ফোয়ারা পরীক্ষা খুব ইন্টারেস্টিং এবং মজার একটি পরীক্ষা অ্যামোনিয়ার ফোয়ারা পরীক্ষা অ্যামোনিয়ার ফোয়ারা পরীক্ষা অ্যামোনিয়া গ্যাস জলে অতিশয় দ্রাব্য এবং অ্যামোনিয়ার জলীয় দ্রবণ অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড একটি ক্ষার এই পরীক্ষার মাধ্যমে অতি সহজে নির্ণয় করা যায় বোঝা যায় তাহলে অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য এবং অ্যামোনিয়ার জলীয় দ্রবণ মানে অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড একটি মৃদু ক্ষার অর্থাৎ অ্যামোনিয়া ক্ষারধর্মী এই পরীক্ষার সাহায্যে প্রমাণিত হয় অ্যামোনিয়ার ফোয়ারা পরীক্ষা দিয়ে কি প্রমাণিত হবে প্রমাণ করা যায় অ্যামোনিয়ার ফোয়ারা পরীক্ষা দিয়ে প্রমাণ করা যায় কি প্রমাণ করা যায় এক নাম্বার অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য এবং এখানে না দিয়ে এখানে এবং লিখি এবং অ্যামোনিয়া ক্ষারধর্মী গ্যাস তাহলে অ্যামোনিয়ার জলীয় অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য অ্যামোনিয়া ক্ষারধর্মী গ্যাস অ্যামোনিয়া জলের সঙ্গে মিশালে মৃদু ক্ষার উৎপন্ন হয় এই অ্যামোনিয়ার যে ফোয়ারা পরীক্ষা তার দ্বারা অতি সহজেই প্রমাণ করা যায় পরীক্ষাটি খুব সংক্ষেপে বর্ণনা করব আমরা ছবিতে দেখেছি যে একটা উল্টানো গোলতল ফ্লাস্ক একটা উল্টানো উপর করে দেওয়া গোলতল ফ্লাস্ক সম্পূর্ণ শুষ্ক অবস্থায় শুষ্ক অ্যামোনিয়া দিয়ে ভর্তি করা হয়েছে উল্টানো কেন অ্যামোনিয়া বায়ুর চেয়ে হালকা তাই সিধা করা থাকলে খোলা মুখ দিয়ে অ্যামোনিয়া হালকা বলে বেরিয়ে যাবে তাই উল্টানো অবস্থায় শুষ্ক গোলতল ফ্লাস্কে সম্পূর্ণরূপে শুষ্ক অ্যামোনিয়া গ্যাস ভর্তি করা হলো এই গোলতল ফ্লাস্কের মুখটি কর্ক দ্বারা বন্ধ কর্ক দিয়ে বদ্ধ করা আছে সেই কর্কের মধ্য দিয়ে একটি কাচের নল
प्रवेश करा थाके। गोलतल फ्लास्केर भितरे प्रविष्ट जे नल तार मुक्ति होच्छे जेट जुक्त सरु छिद्र जुक्त एवं बाइरेर काचेर नलटी एकटा गैस द्रोणीते फेनलपथेलिन मिश्रित जलेर मध्ये आंशिक डुबानो आछे। एमोनिया बर्णहीन তাই কাচের গোলতল ফ্লাস্ক বর্ণহীন গ্যাস রয়েছে। ফেনলপথেলিন জলের মধ্যে মিশালে সেটিও বর্ণহীন। স্ট্যান্ডের সাহায্যে এই ব্যবস্থাটিকে আটকানো আছে। এরপরে বরফ গলা জল মানে শীতল জল ঠান্ডা জল সেই গোলতল ফ্লাস্কের উপরে দেওয়া হবে ঢালা হবে। তাতে আমরা কি দেখতে পাবো পর্যবেক্ষণ কি পর্যবেক্ষণ দেখব যে কাচ নল বেয়ে নিচের ফেনলপথেলিন মিশ্রিত জল গোলতল ফ্লাস্কে প্রবেশ করবে এবং গোলতল ফ্লাস্কের মধ্যে ধীরে ধীরে ফোয়ারার আকারে জল মিশে ধীরে ধীরে না তীব্র বেগে পরক্ষণে তীব্র বেগে জল মিশে লালচে বেগুনি বা গোলাপি বর্ণের দ্রবণ উৎপন্ন করবে। কেন তার কারণ হচ্ছে যে গোলতল ফ্লাস্কে যে অ্যামোনিয়া গ্যাস আছে যেটা বর্ণহীন সেটি জলে অতিশয় দ্রাব্য কিন্তু প্রথমে জল থাকে না নিচে আছে জল ফেনলপথেলিন মিশ্রিত কাচের নল দিয়ে যুক্ত করা আছে কিন্তু জল তো উঠবে না সেজন্য ঠান্ডা বরফ মিশ্রিত জল গোলতল ফ্লাস্কের উপরে ঢালা হবে তাতে শীতলের কারণে ঠান্ডা জলের স্পর্শে ফ্লাস্কের গ্যাস সংকুচিত হবে যত শীতল হয় গ্যাস সংকুচিত হয় তাই গোলতল ফ্লাস্কের গ্যাস সংকুচিত হবে মানে আংশিক শূন্যতার সৃষ্টি করবে সেই শূন্যস্থান পূরণের জন্য গ্যাস দ্রোণীর যে জল রয়েছে ফেনলপথেলিন মিশ্রিত সেটা ধীরে ধীরে কাচের নল বেয়ে ফ্লাস্কে গিয়ে পৌঁছাবে আর যেই ফ্লাস্কে পৌঁছালো ফেনলপথেলিন মিশ্রিত জল জলে অ্যামোনিয়া অতিশয় দ্রাব্য মারামারি করে হুড়োহুড়ি করে সমস্ত গ্যাস ওই জলের মধ্যে দ্রবীভূত হওয়ার চেষ্টা করবে তাতে ব্যাপক হারে গোলতল ফ্লাস্কে শূন্যতা সৃষ্টি হবে আর এই শূন্যতার কারণে প্রচুর পরিমাণে জল তীব্র বেগে জেট যুক্ত মুখে মুখ দিয়ে ফোয়ারার আকারে বেরিয়ে পড়বে এবং অ্যামোনিয়া মিশ্রিত যে জল সেটা অ্যামোনিয়াম হাইড্রক্সাইডে রূপান্তর হয়েছে আর ফেনলপথেলিন অ্যামোনিয়াম হাইড্রক্সাইডের সঙ্গে ক্ষারের সঙ্গে বিক্রিয়া করলে ওটা বর্ণহীন এটা বর্ণহীন আর বর্ণহীন থাকবে না ফ্লাস্কের ভিতরের দ্রবণ লালচে বেগুনি বা খানিকটা গোলাপি রঙের দ্রবণে পরিণত হবে। কেন এই ঘটনাটি ঘটল ব্যাখ্যা কী কারণ হচ্ছে অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য তাই বরফ জল ঢালার পর যখন একটু শূন্যস্থান সৃষ্টি হলো আংশিক শূন্যস্থান ফ্লাস্কের ভিতরে সেই শূন্যস্থান পূরণের জন্য কাচের নল বেয়ে ধীরে ধীরে জল উপরে উঠবে যেই জল অল্প খানিকটা জল ফ্লাস্কে প্রবেশ করলো সেই জলে অ্যামোনিয়া হুড়োহুড়ি মারামারি করে দ্রবীভূত হওয়ার চেষ্টা করবে কারণ অতিশয় দ্রাব্য তাতে প্রচুর পরিমাণ শূন্যতা সৃষ্টি হবে গোলতল ফ্লাস্কের ভিতরে সেই শূন্যতা পূরণ করার জন্য প্রচুর বেগে তীব্র বেগে গ্যাস দ্রোণীর ফেনলপথেলিন মিশ্রিত জল উপরে উঠবে এবং এই তীব্র বেগে ওঠার কারণে ফোয়ারার সৃষ্টি হবে। আমরা ছবিতে দেখেছি অর্থাৎ প্রমাণিত হয় অ্যামোনিয়া জলে অতিশয় দ্রাব্য আর অ্যামোনিয়ার জলীয় দ্রবণ মৃদু ক্ষার অ্যামোনিয়া ক্ষারধর্মী গ্যাস এবং যে কারণে বর্ণহীন ছিল দুইটি জায়গা ফ্লাস্কের ভিতরের দ্রবণ বর্ণযুক্ত কোন বর্ণযুক্ত লালচে বেগুনি অথবা গোলাপি বলা যায় সেই বর্ণে পরিণত হয়েছে। তো এই হচ্ছে অ্যামোনিয়ার ফোয়ারা পরীক্ষা খুব সহজ ইন্টারেস্টিং। থ্যাংক ইউ।